গেল ৬ ফেব্রুয়ারির পর ভূমিকম্প যেন নিত্যদিনের সঙ্গী তুরস্কবাসীর। স্মরণকালের ভয়াবহ ওই ভূমিকম্পের পর এ পর্যন্ত দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে ৫ থেকে ৬ মাত্রার আফটারশক আঘাত এনেছে অন্তত ৫০ বার, আর এর চেয়ে কম মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে প্রায় ১০,০০০। একের পর এক ভূমিকম্পের আঘাতে আতঙ্ক আর আর্তনাদে নগরীতে পরিণত হয়েছে দক্ষিণ পূর্বাঞ্চলীয় এক একটি শহর। এর মধ্যে সোমবার আরও এক দফা ভূমিকম্পে কেঁপে ওঠে তুরস্কের পূর্বাঞ্চলীয় মালাতিয়া প্রদেশ। ৫.৮ মাত্রার ওই ভূমিকম্পের পরপরই ধসে পড়ে অন্তত ৩০টি ভবন। এতে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন বহু বাসিন্দা, হতাহত হন অনেকে। ভূমিকম্পের পরপরই গোটা মালাতিয়ায় উদ্ধার অভিযান জোরদার করা হয়েছে। ভূমিকম্প বিধ্বস্ত অন্যান্য এলাকা থেকেও উদ্ধারকর্মীরা এসে অভিযান পরিচালনা করছেন এখানে। সোমবারের ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মালাতিয়ার ইয়েসিলিউর্থ শহরে, ভূমি থেকে প্রায় ৬.৫ কিলোমিটার গভীরে। এতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই শহরটিতেই। যদিও উদ্ধারকর্মীরা এরই মধ্যে ধ্বংসস্তূপের ভেতর থেকে বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গেল ৬ ফেব্রুয়ারির ভয়াবহ ভূমিকম্পের পর বিধ্বস্ত এলাকায় উদ্ধার কাজে ধীরগতির কথা স্বীকার করে দুঃখ প্রকাশ করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইপ এরদোয়ান। সোমবার আদিয়ামানে ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কার্যক্রম পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের এই কথা বলেন তিনি। একই সঙ্গে উদ্ধার কাজে ধীরগতির জন্য প্রতিকূল আবহাওয়া ও পর্যাপ্ত যন্ত্রপাতি না থাকাকে দায়ী করে বিষয়টি অনুধাবনে আদিয়ামানবাসীর প্রতি আহ্বান জানান এরদোয়ান। স্মরণকালের ভয়াবহ ভূমিকম্পে তুরস্ক ও সিরিয়ায় এরই মধ্যে মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৫০,০০০। এর মধ্যে কেবল তুরস্কেই মারা গেছেন অন্তত ৪৫,০০০, ঘরবাড়ি হারিয়েছেন প্রায় ১৫ লাখ। অন্যয় কর্মকার, সময় সংবাদ।